এই ফোনটা কাস্টমার আমার কাছে ডেট অবস্থায় নিয়ে আসছে। এরপর আমি সুন্দর করে আস্তে আস্তে করে ফোনটা খুলে নিলাম। কাস্টমার বলছে যে হঠাৎ করে রানিং অবস্থায় নাকি ফোনটা তার ডেট হয়ে যায়, তারপর উনি আর আসার সময় পায়নি, এই জন্য ফোনটা নিয়ে আসে নাই সার্ভিসিং সেন্টারে। আজকে উনি আমার কাছে ফোনটা নিয়ে আসে। দেন আমি ধীরে ধীরে ফোনটা খুলে আমার মতো করে আমি চেক করছিলাম যে ফোনে কোন থেকে সমস্যাটা হতে পারে। আমার আইডিয়া হচ্ছে ফোন হয়তো বা কোনো নেটওয়ার্ক সেকশন অথবা ওয়াইফাই সেকশন থেকে শর্ট হয়ে গেছে। দেন আমি